আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এসেছি বাংলাদেশ প্যানেল রিপেয়ার সেন্টার, মোহাম্মদ মনিরুজ্জামান ইঞ্জিনিয়ার। তো এখানে আমাদের একটা ভিএফডি নিয়ে কাজ করা হয়েছিল, যেটা সার্ভিসিং, এটার পাওয়ার পাচ্ছিল না এবং ডিসপ্লেতে কোনো কিছু ভিজিবল ছিল না, সব কিছু আনভিজিবল ছিল। তো এই ভিএফডিটার যে মডেলটা আছে এবিবির মডেল, তো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের একটি ইনভার্টারের প্রবলেম দেখা দেয়, যা আমরা ফ্যাক্টরির কাজে ব্যবহার করতাম। তো একটা ফ্যাক্টরি ইনভার্টার আমাদের সার্ভিসিংয়ের জন্য এখানে আনা হয়। আমাদের এই ভাই মোহাম্মদ মনিরুজ্জামান, ইঞ্জিনিয়ারিং মনিরুজ্জামান, এটার প্রবলেম সলিউশন করতেছেন। তো নিখুঁতভাবে প্রত্যেকটা ডিভাইসের কি বলে, এটাকে তাতাল বলে না, 125 আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এসেছি বাংলাদেশ প্যানেল রিপেয়ার সেন্টার, মোহাম্মদ মনিরুজ্জামান ইঞ্জিনিয়ার। তো এখানে আমাদের একটা ভিএফডি নিয়ে কাজ করা হয়েছিল, যেটা সার্ভিসিং, এটার পাওয়ার পাচ্ছিল না এবং ডিসপ্লেতে কোনো কিছু ভিজিবল ছিল না, সব কিছু আনভিজিবল ছিল। তো এই ভিএফডিটার যে মডেলটা আছে এবিবির মডেল, তো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো এটার বিভিন্ন পার্টস সিস্টেম আলাদা করে এবং এটার সার্ভিসিং করে আমাদের মনিরুজ্জামান ইঞ্জিনিয়ার ভাই। তো উনি এটার পুরাটা রিপেয়ার করে এবং এটাকে রান করে দেখায়। এখন এটা রান মোডে আছে। হ্যাঁ, ওকে, আমার এই ভিএফডিতে পাওয়ার আছে এবং আমার ডিসপ্লেতেও পাওয়ার দেখাচ্ছে। তো এটা আমাদের ওকে। ধন্যবাদ মনিরুজ্জামান ভাই, ধন্যবাদ। আপনার ঠিকানাটা বলে দেন। আমাদের ঠিকানা হলো গাজীপুর, মালিকের বাড়ি, বাস স্ট্যান্ড, হেলাল মার্কেট। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।